সুন্দরবন নামের সেই বনে বাস করত এক কাক, নাম তার কালু। তার যেমন ছিল মিশক কালো রং, তেমনি ছিল তার অহংকার। সে নিজেকে বনের রাজা ভাবত। তার গতির কাছে হার মানত সবাই, আর তার কর্কশ কণ্ঠের ভয়ে চুপসে যেত বনের নিরীহ পাখিরা। কালু একটি শালিককে তাড়া করে তার ঠোঁটের খাবার কেড়ে নেয় এবং নিজে খেয়ে ফেলে। শালিকটি ভয়ে পালিয়ে যায়। এই বনে আমার চেয়ে শক্তিশালী কেউ নেই। আমি দিনের আলো, আমি রাতের আধার। কিন্তু কালু জানত না, বনের সবচেয়ে গভীর রহস্য লুকিয়ে থাকে রাতের আধারেই। কি হে বুধ দাদু, শুধু তো অন্ধকারেই বসে থাকো? আমার মতো দিনের আলোয় ওড়ার সাহস নেই বুঝি? অহংকার ভালো নয় কালু। আজ ছায়া চাঁদের রাত। এই রাতে পাখিরা আকাশে ওড়ে না, কারণ আজ রাতে ছায়ারা জীবন্ত হয়ে ওঠে। ছায়া আবার উড়বে কি করে? তুমি ভীতু হতে পারো, আমি নই। আজ রাতেই আমি উড়ে দেখাবো। প্রকৃতির নিয়মকে যে অবহেলা করে, প্রকৃতি তাকে ক্ষমা করে না। প্যাঁচার সতর্ক বার্তাকে তুচ্ছ করে কালু সেই অভিশপ্ত চাঁদের রাতে আকাশে উড়াল দিল। চারিদিক ছিল কবরের মতো শান্ত। তার মনে হচ্ছিল সেই এই রাতের একমাত্র অধিপতি। দেখ, আমার ছায়াও আমার গোলাম, আমার সাথেই চলছে। সে গর্বের সাথে নিচের দিকে তাকালো, কিন্তু হঠাৎ কালোর বুকের ভেতরটা কেঁপে উঠল। সে লক্ষ্য করল তার ছায়াটা আর স্বাভাবিক নেই। কিন্তু সেই ছায়ার কোনো কথা ছিল না, ছিল শুধু তীব্র ঈর্ষা আর আক্রোশ। সে কালোর ডানায় তার ছায়ার থাবা দিয়ে আঘাত করে। কে তুই? আমার কাছে আসবি না। কালুর ডানা থেকে যেন রং শুষে নেওয়া হচ্ছে। ডানাগুলো ধীরে ধীরে ধূসর এবং শেষে ফ্যাকাশে সাদা হয়ে যায়। আমি ভুল করেছিলাম দাদু। আমি খুব অহংকারী ছিলাম। অহংকার ভালো নয় কালু। প্রকৃতিকে অবহেলা করলে নিজের ছায়াই সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। সেই দিন থেকে কালু আর কখনো অহংকার করেনি। সে বুঝতে পেরেছিল সাহসিকতা আর ঔদ্ধত্যের মধ্যে অনেক পার্থক্য। আর বনের পাখিরাও দেখেছিল কিভাবে এক রাতের অহংকার বনের রাজার ডানা থেকে তার রং কেড়ে নিয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।